ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ইউনিক। ইনভার্টার টেকনোলজি উইথ হচ্ছে টাচ ডিসপ্লে, কালার হচ্ছে ব্ল্যাক। এখানে কমানো বাড়ানো সব সিস্টেম করা আছে। ইচ্ছা করলে এটাকে লক করে রাখলে এখানে আর কোনো কাজ করবে না। আবার যদি লকটা আনলক করে তারপরে কমানো বাড়ানো এবং কুলিং সিস্টেমটা আপনাকে ক্যাপাসিটিটা বাইরে থেকে আপনাকে এটা কন্ট্রোল করতে পারে। খুলে আর কি এটা আপনাকে কমাইতে বাড়াইতে হবে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম ওয়ালটনের একটি শোরুমে। সো এই ব্রাঞ্চ থেকে আমরা ওয়ালটনের যে আপকামিং যে সকল রেফ্রিজারেটরগুলো রয়েছে ডিজিটাল ডিসপ্লে ফার্স্ট টাইপের, ওই সকল ফ্রিজগুলো নিয়ে শর্ট একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করবো। তো বরাবরের মতো আমাদের কাজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের ফারুক ভাই। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকে ভিডিও। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আমরা একটা ডিজিটাল ডিসপ্লে আমাদের একটা ফ্রিজ দেখাবো। সেটাকে বলা হয় আর কি এমনিতে 348 লিটার আর কি। আচ্ছা, 348 লিটারের। এটা হচ্ছে কি আপনার ইনভার্টার টেকনোলজি। যে বিদ্যুৎ সাশ্রয়ী 60% বিদ্যুৎকে সাশ্রয়ী করবে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। ডিজিটাল ডিসপ্লে। জি, এমনিতে তো আমরা ফ্রিজ দেখি, সেখানে আমাদের ডিজিটাল ডিসপ্লে থাকে না। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে কি ডিজিটাল ডিসপ্লে। সামনে এখানে ডিজিটাল ডিসপ্লে আছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে। এটা লিটারে আছে হচ্ছে নেট ভলিউম হচ্ছে 333 আর গ্রস ভলিউম হচ্ছে 348 লিটার। 348 লিটার। এটার উপরের অংশটা হচ্ছে কি ডিপ। আমরা এই ডিপটা একটু দেখাবো, কাছে আসলে দেখতে পারবেন। উপরের অংশটা হচ্ছে কি ডিপ। দুইটা লেয়ার দিয়ে তিনটা থাক করা হয়েছে। আচ্ছা, 1 2 3 তিনটা করা হয়েছে। এখানে ভালো জায়গা আছে, দেখেন বড়ই ডিপ। দরজার মধ্যে দুইটা পকেটিং করা হয়েছে। শর্টকাট অনেকে অনেক কিছু রাখতে চায় ছোট ছোট করে, সেটা ওইখানে রাখতে পারবে। আর ভিতরে তো স্টোরেজ করতে পারবে। যে আগে যেমন মোটা হইতো ওরকম মোটা জমবে না আর কি আইসটা। আচ্ছা আচ্ছা, এখন যে টেকনোলজিটা ইউজ করছে ওয়ালটন, সেটার কারণে এখানে আইসটা একটু কম আসবে, তুষার আইস আসবে। আচ্ছা, আগে অনেকে বিরক্ত হইতো মোটা আইস হয়ে যায়, এই জন্য ফ্রস্ট টাইপ ফ্রিজ অনেকে কষ্ট হয় করতে। এখন নতুন টেকনোলজিতে এইভাবে আনছে যে আইসটা সিমিলার হবে, সবাই ব্যবহারের উপযোগী হবে। এটাকে সেমি ফ্রস্ট বলা হয় আর কি, আমরা বলি আর, কারণ এটা ব্যবহার করলে বুঝবে কাস্টমার যে আমাদের কথা এবং কাজে ঠিক আছে। রাইট রাইট। জি, এই হচ্ছে কি আমাদের ডিপ। আর নিচেরটা হচ্ছে কি নরমাল। এই যে নরমালটা আমরা দেখাচ্ছি। নরমালও আমাদের দুইটা সেলফ করে তিনটা অংশ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা চাইলে আপনি উপর নিচ করতে পারবে কেউ। এখানে ভেজিটেবল ট্রে করা আছে। আর দরজার মধ্যে 1 2 3 4টা থাক করা হয়েছে। আচ্ছা, হ্যাঁ, ডিমের বক্স থেকে শুরু করে ছোটোখাটো জিনিস এবং আদার্স যত রকমের খাবার এখানে স্টোরেজ করতে পারবে। এখানে পানির বোতল রাখতে পারবে। আমরা এই যে একটা আইস বক্স দিচ্ছি, দুইটা ডিমের ট্রে আছে, একটা আইস কাটার। হ্যাঁ, এই হচ্ছে কি আমাদের নর্মালের। এখানে আমাদের এলইডি লাইট সিস্টেম আছে। আগে ভিতরে যেমন কমানো বাড়ানোর জন্য একটা থার্মোস্টার সুইচ ব্যবহার করা হয়েছে, এখন ডিজিটাল ডিসপ্লের মধ্যে বাহিরে সবকিছু অপারেটিং করা হয়েছে। এটা ভিতরে কোনো ধরতে হবে না, ভিতরে কমানো বাড়ানোর জন্য কোনো কিছু করতে হবে না। গেটটা লাগানোর পরে আচ্ছা আপনার পাওয়ারটা দিলে এইখান থেকে আপনার সিগন্যালগুলি দেখতে পারবেন। এখান থেকেই আপনি কন্ট্রোল করে, হ্যাঁ, এখানে লক করে দিতে পারবে। এখানে লেভেল অনুযায়ী এটাকে 1 থেকে 5 পর্যন্ত এটাকে আপনাকে করতে পারবে। এরপর আপনি একটা সিদ্ধান্ত দিয়ে তারপরে এখানে আপনি করতে পারবেন। এই আর কি। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ইউনিক। ইনভার্টার টেকনোলজি উইথ হচ্ছে টাচ ডিসপ্লে, কালার হচ্ছে ব্ল্যাক, মানে ইচ এন্ড এভরিথিং সবকিছু অনেক সুন্দর। আর টেম্পার গ্লাস, এই গ্লাসটা কি ফাটার কোনো সম্ভাবনা আছে? না, এটা সহজে তো, এটা তো কাঁচ না, এটা তো হচ্ছে টেম্পার একটা ফাইবার গ্লাস। আচ্ছা আচ্ছা, অনেকে মনে করতে পারে এটা কাচের গ্লাস। আচ্ছা আচ্ছা, কাচের গ্লাস না, এটা হচ্ছে ফাইবার টেম্পার গ্লাস। আচ্ছা আচ্ছা, এই জন্য এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই। সহজ কোনো আঘাতে এটা ভাঙবে না। আচ্ছা আচ্ছা, আর এটা ভাঙার কোনো চান্সই নেই। আর এটা দেওয়া হচ্ছে আর কি মরিচা প্রতিরোধক। আচ্ছা আচ্ছা, আমরা আমাদের ফ্রিজে অনেক সময় সামনের লুকিংটা মরিচা পড়ে যায়। হ্যাঁ, এই জন্য এই টেম্পার গ্লাসটা করার কারণে আমাদের এটা মরিচা ধরবে না। জি, আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার প্রাইস আছে কেমন? এটা হচ্ছে 51,690 টাকা এটার প্রাইস। এটা হচ্ছে কি আমাদের আরেকটা, এটা 380 লিটার। এটাও ইনভার্টার টেকনোলজি আর এটারও ডিজিটাল ডিসপ্লে। এই যে এখানে কমানো বাড়ানো সব সিস্টেম করা আছে।
ইচ্ছা করলে এটাকে লক করে রাখলে এখানে আর কোনো কাজ করবে না। আচ্ছা আচ্ছা। আবার যদি লকটা আনলক করে তারপরে কমানো বাড়ানো এবং কুলিং সিস্টেমটা আপনাকে ক্যাপাসিটিটা বাইরে থেকে আপনাকে এটা কন্ট্রোল করতে পারবে। আচ্ছা, বাইরে থেকে এই ফ্রিজটাকে কন্ট্রোল করা যাবে? জি জি, খুলে আর কি এটা আপনাকে কমাইতে বাড়াইতে হবে না। আচ্ছা আচ্ছা। এবং কত রিডিং এ চলতেছে এটা দেখতে পারবেন। এটা উপরের অংশটা ডিপ, দেখেন ডিপটা অনেক বড়। ভিতরে এই যে দুইটা লেয়ার দিয়ে তিনটা অপশন করা হয়েছে, 1 2 3টা থাক। আর এখানে যে দরজার মধ্যে দুইটা পকেটিং করা আছে, ছোট ছোট করে এখানে স্টোরেজ করতে পারবে। আচ্ছা আচ্ছা। আবার আমাদের একটা তালা দেওয়া আছে এখানে, মানে সবগুলোতে লক করার অপশন দেওয়া আছে? হ্যাঁ, লক করার জন্য একটা তালা, সিম্পল তালা দেওয়া আছে যাতে দুইটা ডোরকে আটকায় দিতে পারে। অনেকে বাচ্চারা খুলে ফেলতে চায়, তার জন্য তালা দেওয়া আছে। আর নরমালে এই যে 1 2 3টা লেয়ার করা হয়েছে। 3টা লেয়ার করা আছে? 3টা আপনার সেলফ আছে। এই সেলফ দিয়ে আপনারা উঠা নামানো কমানো সবকিছু করতে পারবেন আর কি, অ্যাডজাস্ট করতে পারবেন। আচ্ছা আচ্ছা। আর নিচে সবজির ট্রেটাও আছে বেশ বড়, সেটাও দেখতে পারে। এই যাদের আর কি অনেক জায়গা দরকার নরমালে, তাদের জন্য এই ফ্রিজটা অনেক বেস্ট হবে। আচ্ছা আচ্ছা। এটা তো 380 লিটার। এই যে দরজার মধ্যে ডিমের ট্রে দেওয়া আছে এবং সাইডে আইস বক্স করা দেওয়া আছে, সব কিছু সেট করা আছে। আচ্ছা, এটার প্রাইসিংটা আছে কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে কি আমাদের 53,290 টাকা। 53,290 টাকা? আচ্ছা আচ্ছা, ওকে। তো আর যারা সরাসরি আপনাদের শোরুম ভিজিট করে আসতে চাই, পণ্যগুলো নিতে চাই, কীভাবে আপনাদের শোরুমে আসবে? আমাদের শোরুমে আসবে হচ্ছে কি 29/2 দয়াগঞ্জ, পানির পাম্পের অপোজিটে এবং শহীদ ফারুক রোডের একদম সেম মাথায়। আচ্ছা আচ্ছা। আর এটা যাত্রাবাড়ি থেকে আসলেও দয়াগঞ্জ পানির পাম্প বললে সবাই চিনে। এবং যদি এই দিক দিয়ে আসে ইবনে সিনা রেললাইন ব্রিজের একটু সামনেই আমাদের শোরুম, দোতলায় ওয়ালটন শোরুম। তারপর আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সকল কিছু দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আমাদেরকে বললে আমরাও হেল্প করে নিয়ে আসবো। আচ্ছা, এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই যারা নিতে চান তারা কিন্তু পণ্যগুলো এসে দেখে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই পণ্যগুলো কালেক্ট করতে পারবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টির ভিতরে আমাদের 12 বছর পাবেন হচ্ছে মেইন পার্টস কম্প্রেসারের, আর 4 বছর পাবেন হচ্ছে স্পেয়ার পার্টস, আর 3 বছর স্পেশালি এই যে আমাদের ডোরের গ্যারান্টি করা হয়েছে, ডোরের দরজা, এটা নতুন করে। হ্যাঁ, এটা নতুন করে দরজার গ্যারান্টি, এবং 1 বছর পাবেন ফ্রি হোম সার্ভিস, 5 বছর সার্ভিস। 5 বছর সার্ভিস, জি। আর 1 বছর হচ্ছে স্পেশাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, যদি আলাদা না করুক, যদি 1 বছরের মধ্যে যদি কারো কম্প্রেসার, কন্ডেন্সার এবং চেম্বার, এটা 3টা হচ্ছে ফ্রিজের মেইন বড়, এটা যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে আমরা ফ্রিজটা চেঞ্জই করে দিই। চেঞ্জই করে দিবেন? সরাসরি চেঞ্জ, একদম ডাইরেক্ট চেঞ্জ করে দিব। এটা আমাদের সকল ফ্রিজে এই গ্যারান্টিটা দেওয়া আছে স্পেশাল। ওকে, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখা শুরু করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।